তোর মতো ছলনাময়ী মেয়েকে না ভালোবেসে আমি ভুল করেছিলাম। দেখো, আমি বিয়েটা করতে পারবো না। এই দেখো, তোমাদের এই গ্রামের ভিউটা কিন্তু বেশ দারুণ। আমি কি বলছি তুমি কি শুনতে পেয়েছো? আমি বিয়েটা করতে পারবো না। দূর, চুপ কর তো। দেখো, আমি একটা ছেলেকে ভালোবাসি। তার সঙ্গে আমার যদিও ব্রেকআপ হয়ে গেছিল, কিন্তু আমার লাইফে আবার ফিরে এসেছে। তাই আমি বিয়েটা করতে পারবো না। কি বলছো তুমি? এই শোনো, আমাদের বিয়েটা না দারুণ ভাবে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। দেখো, আমি এই বিয়েটা সত্যিই করতে পারবো না। আর এতদিন সত্যি তোমার সঙ্গে টাইম পাস করেছি, জাস্ট ওকে ভোলার জন্য। তুমি কি পাগল হয়ে গেলে নাকি? কেন এরকম ফাজলামি করছো? তুমি কি সব বকছো? হ্যাঁ, এটাই সত্যি। আমি ওকে অনেক ভালোবাসি, আর আমি তোমার সঙ্গে কোনো মজা করছি না। দেখো, সামনের সপ্তাহে আমাদের বিয়ে, আর তুমি তুমি এখন এসব কি বলছো? তোমার আমার রিলেশনটা বাড়ি থেকে জেনে গেল, তোমাকে সবার পছন্দ হলো, আমাদের দুজনের বিয়েও ঠিক করে দিল। বাট আমি এখন তোমাকে বিয়ে করতে পারবো না। তোমার সঙ্গে সত্যি আমি যা করেছি, টাইম পাস করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও পারলে। ক্ষমা? একটা স্বার্থপর মেয়ে? আরে শোন, তোকে না আমি খুব ভালোবেসে ফেলেছি, আর এইখানে তোর জায়গা দিয়েছি। আরে তুই কিনা শেষে তোর আসল চরিত্রটা এরকম আমার সামনে দেখিয়ে দিলি। প্লিজ তুমি আমার বাবার কাছে গিয়ে বিয়েটা ভেঙে দাও। আমি এই বিয়েটা করতে পারবো না। প্লিজ তুমি আমার বাবাকে গিয়ে বলো আমি এই বিয়েটা করতে পারবো না। তোর বাবা? তোর বাবাকে গিয়ে আমি কি বলবো? যে তোমার মেয়ে বিয়েটা করতে চাইছে না? আমি পারবো না। প্লিজ প্লিজ তুমি আমার বাবাকে বলে বিয়েটা ভেঙে দাও। তুমি তুমি বললে বাবা বিয়েটা ঠিক ভেঙে দেবে। আমি বিয়েটা করতে চাই না, তুমি প্লিজ বিয়েটা ভেঙে দাও। তোর মতো ছলনাময়ী মেয়েকে না ভালোবেসে আমি ভুল করেছিলাম, আর আজই তোদের গ্রাম ছেড়ে আমি চলে যাব, আর কোনোদিনও আমার এই মুখটা তোকে দেখাবো না। আমি ভেবেছিলাম তোকে আমার মনের রানী করে রাখবো, কিন্তু তুই আজকে যে কষ্টটা দিলি না, আমি কোনোদিনও ভুলতে পারবো না, কোনোদিনও না। ভালো থাকিস।